নমস্কার। আজ 22শে শ্রাবণ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুদিন। তাই প্রয়াস আয়োজিত রবীন্দ্র সন্ধ্যা অনুষ্ঠানে শুনুন রবীন্দ্রনাথ ঠাকুরের 7টি বিশেষ কবিতা একসাথে। প্রথম নিবেদন পূজারিণী কবিতাটি, আবৃত্তিতে বিদ্যুৎ কুমার দে। নৃপতি বিম্বিসার নমিয়া বুদ্ধে বাগিয়া লইলা পাদনখকণা তার, স্থাপিয়া নিভৃত প্রাসাদ কাননে, তাহারি উপরে রচিলা যতনে অতি অপরূপ শিলাময় স্তূপ, শিল্প শোভার সার। সন্ধ্যাবেলায় শুচিবাস করি রাজবধূ রাজবালা, আসিতেন ফুল সাজায়ে ডালায়, স্তূপ পদমূলে সোনার থালায়, আপনার হাতে দিতেন জ্বালায় কনক প্রদীপ মালা। অজাতশত্রু রাজা হলো যবে, পিতার আসনে আসি, পিতার ধর্ম শোণিতের স্রোতে মুছিয়া ফেলিল রাজপুরী হতে। সপিল যজ্ঞ অনল আলোতে বৌদ্ধ শাস্ত্র রাশি, কহিল ডাকিয়া অজাতশত্রু রাজপুর নারী সবে, বেদ ব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাই ভবে পূজা করিবার, এই কটি কথা যেন মনে সার, ভুলিলে বিপদ হবে। সেদিন শারদ দিবা অবসান, শ্রীমতী নামে সে দাসী, পুণ্য শীতল সলিলে নাহিয়া, পুষ্প প্রদীপ থালায় বাহিয়া, রাজমহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি। শিহরি সভয়ে মহিষী কহিলা, এ কথা নাহি কি মনে? অজাতশত্রু করেছি রটনা, স্তূপে যে করিবে অর্ঘ্য রচনা, শুলের উপরে মরিবে সেজনা অথবা নির্বাসনে। সেথা হতে ফিরি গেল চলি ধীরে বধূ অমিতার ঘরে, সম্মুখে রাখিয়া স্বর্ণ মুকুর, বাঁধিতেছিল সে দীর্ঘ চিকুর, আঁকিতেছিল সে যত্নে সিঁদুর, সীমন্ত সীমা পরে। শ্রীমতীরে হেরি বাহি গেল রেখা, কাঁপি গেল তার হাত, কহিল অবোধ, কি সাহস বলে এনেছিস পূজা, এখনই যা চলে, এ কথা দেখিবে ঘটিবে তাহলে ভীষণ বিপদপাত। অস্ত রবির রশ্মি আভায় খোলা জানালার ধারে, কুমারী শুক্লা বসি একাকিনী, পড়িতে নিরত কাব্য কাহিনী। চমকি উঠিল শুনি কিঙ্কিনী, চাহিয়া দেখিল দ্বারে, শ্রীমতীরে হেরি পুঁথি রাখি ভূমে, দ্রুত পদে গেল কাছে, কহে সাবধানে তার কানে কানে, রাজার আদেশ আজি কে না জানে, এমন করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে। দ্বার হতে দ্বারে ফিরিল শ্রীমতী, লইয়া অর্ঘ্য থালি, হে পুরবাসিনী সবে ডাকি কয়, হয়েছে প্রভুর পূজার সময়। শুনি ঘরে ঘরে কেহ পায় ভয়, কেহ দেয় তারে গালি। দিবসের শেষ আলোক মেলালো নগর সৌধ পরে, পথ জনহীন আধারে বিলীন, কলকোলাহল হয়ে এলো ক্ষীণ। আরতি ঘণ্টা ধ্বনিল প্রাচীন রাজ দেবালয়ে ঘরে, শারদ নিশির স্বচ্ছ তিমিরে তারা অগণ্য জলে, সিংহ দুয়ারে বাজিল বিষান, বন্দিরা ধরে সন্ধ্যার তান, মন্ত্রণা সভা হলো সমাধান। দাড়ি ফুকারিয়া বলে, এমন সময়ে হেরিলা চমকি প্রাসাদে প্রহরী যত, রাজার বিজন কানন মাঝারে, স্তূপ পদমূলে গহন আধারে, জ্বলিতেছে কেন
যেন সারে সারে প্রদীপ মালার মতো। মুক্ত কৃপানে পুররক্ষক তখনই ছুটিয়া আসি শুধালো, কে তুই ওরে দুর্মতি, মরিবার তরে করিস আরতি? মধুর কণ্ঠে শুনিল, শ্রীমতী, আমি বুদ্ধির দাসী। সেদিন শুভ্র পাষাণ ফলকে পড়িল রক্ত লিখা, সেদিন শারদ স্বচ্ছ নিশীথে প্রাসাদ কাননে নীরবে নিভৃতে, স্তূপ পদমূলে নিবিল চকিতে শেষ আরতির শিখা। এরপর শুনুন মৃত্যুঞ্জয়, কণ্ঠে শ্রীতমা ব্যানার্জি। দূর হতে ভেবেছিল মনে, দুর্জয় নির্দয় তুমি, কাঁপে পৃথ্বী তোমার শাসনে। তুমি বিভীষিকা, দুঃখীর বিদীর্ণ বক্ষে জলে তব লেলিহান শিখা। দক্ষিণ হাতের শেল উঠেছে ঝড়ের মেঘ পানে, সেটা হতে বজ্র টেনে আনে। ভয় ভয় এসেছিল দুরু দুরু বুকে তোমার সম্মুখে। তোমার ভ্রুকুটি ভঙ্গে তরঙ্গিল আসন্ন উৎপাত, নামিল আঘাত, পাঁজর উঠিল কেঁপে। বক্ষে হাত চেপে শুধলেন, আরো কিছু আছে নাকি, আছে বাকি? শেষ বজ্রপাত, নামিল আঘাত, এই মাত্র, আর কিছু নয়। ভেঙে গেল ভয় যখন উদ্যত ছিল তোমার অশনি। তোমারে আমার চেয়ে বড় বলে নিয়েছিল গণি। তোমার আঘাত সাথে নেমে এলে তুমি, যেথা মোর আপনার ভূমি। ছোট হয়ে গেছো আজ, আমার টুটিল সব লাজ। যত বড় হও তুমি তো মৃত্যুর চেয়ে বড় নও, আমি মৃত্যু চেয়ে বড়। এই শেষ কথা বলে যাব আমি চলে। পরের কবিতা ভারত তীর্থ, আবৃত্তিতে অর্ণব চৌধুরী। হেমর চিত্ত পুণ্য তীর্থে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। হেথায় দাঁড়ায় দুবাহু বাড়ায় নমিনর দেবতারে, উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে। ধ্যান গম্ভীর এই যে ভূধর, নদী জপমালা ধৃত প্রান্তর। হেথায় নৃত্য হের পবিত্র ধরিত্রীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের ধারা, দুর্বার স্রোতে এলো কোথা হতে সমুদ্রে হলহারা। হেথায় আর্য হেথা অনার্য, হেথায় দ্রাবিড় চীন, সখুন্দল পাঠান মোগল এক দেহে হল লীন। পশ্চিমে আজি খুলিয়াছে দ্বার, সেটা হতে সবে আনে উপহার। দিবে আর নিবে, নীলাবে নীলিবে, যাবে না ফিরে। এই ভারতের মহামানবের সাগর তীরে। রণধারাবাহী জয়গান গাহি উন্মাদ কলরবে, ভেদি মরুপথ গিরি পর্বত যারা এসেছিল সবে। তারা মোর মাঝে সবাই বিরাজে, কেহ নহে নহে দূর। আমার শুনিতে রয়েছে ধ্বনিতে তার বিচিত্র সুর। হে রুদ্র বীণা বাজো বাজো বাজো, ঘৃণা করি দূরে আছে যারা আজো। বন্ধন আসিবে তারাও আসিবে, দাঁড়াবে ঘিরে। এই ভারতের মহামানবের সাগর তীরে। হেথা একদিন বিরামবিহীন মহাঙ্কার ধ্বনি, হৃদয় তন্ত্রে একের মন্ত্রে উঠেছিল রণরণি। তপস্যা বলে একের অনলে বহুরে আহুতি দিয়া,
ভেদ ভুলিল, জাগায় তুলিল একটি বিরাট হিয়া। সেই সাধনার সে আরাধনার যজ্ঞশালায় খোলা জিদার, হেথায় সবারে হবে মিলিবারে আনত শিরে। এই ভারতের মহামানবের সাগর তীরে, সেই হোমানলে হেরোয়াজি জলে দুঃখের রক্ত শিখা। হবে তা সহিতে মর্মে দহিতে, আসে সে ভাগ্যে লিখা। এ দুঃখ বহন কর মোর মন, শোনরে একের ডাক। যত লাজ ভয় করু করু জয়, অপমান দূরে যাক। দুঃসহ ব্যথা হয়ে অবসান, জন্ম লহিবে কি বিশাল প্রাণ। পোহায় রজনী জাগিছে জননী বিপুল নীড়ে, এই ভারতের মহামানবের সাগর তীরে। এসো হে আর্য, এসো অনার্য, হিন্দু মুসলমান। এসো এসো আজ তুমি ইংরাজ, এসো এসো খ্রিস্টান। এসো ব্রাহ্মণ সূচি করি মন, ধরো হাত সবাকার। এসো হে পতিত হোক অপনীত, সব অপমান ভার। মার অভিষেকে এসো এসো তরা, মঙ্গল ঘট হয় নিজে ভরা। সবার পরশে পবিত্র করা তীর্থ নীড়ে, আজি ভারতের মহামানবের সাগর তীরে। আজি ভারতের মহামানবের সাগর তীরে, আজি ভারতের মহামানবের সাগর তীরে। এরপর শুনুন শ্রীতমা ব্যানার্জির কণ্ঠে সিন্ধু তরঙ্গ। দোলের প্রলয় দোলে, অকুল সমুদ্র কোলে। উৎসব ভীষণ, শতপক্ষ ঝাপটিয়া বেড়াইছে দাপটিয়া দুর্দম পবন। আকাশ সমুদ্র সাথে প্রচণ্ড মিলনে মাতে, নিখিলের আখি পাতে আবরি তিমির। বিদ্যুৎ চমকে ত্রাসি, হাহা করে ফেনরাশি। তীক্ষ্ণ শ্বেত রুদ্র হাসি চর প্রকৃতির। চক্ষুহীন কর্ণহীন গেহহীন স্নেহহীন মত্ত দৈত্যগণ, মরিতে ছুটিছে কোথা, ছিঁড়েছে পন্থ। হারাইয়া চারিধার লীলাবুদ্ধি অন্ধকার। কল্লোলী ক্রন্দনে রোধে ত্রাসে ঊর্ধ্বশ্বাসে, অট্টরোলে অট্টহাসে উন্মাদ গর্জনে ফাটিয়া ফুটিয়া ওঠে। চূর্ণ হয়ে যায় টুটে, খুঁজিয়া মরিছে ছুটে আপনার কুল। যেন রে পৃথিবী ফেলি, বাসুকি করিছে কেলি। সহস্রিক ফনা মেলি, আছাড়িল আঙ্গুল। যেন রে তরল নিশি, টলমলি দশদিশি উঠেছে নড়িয়া। আপন নিদ্রার জাল ফেলিছে ছিড়িয়া। নাই সুর নাই ছন্দ, অর্থহীন নিরানন্দ জলের নর্তন। সহস্র জীবনে বেঁচে ওই কি উঠেছে নেচে প্রকাণ্ড মরণ। জল বাষ্প বজ্র বায়ু লোভিয়াছে অন্ধ আয়ু। নূতন জীবন স্নায়ু টানিছে হতাশে। দিক বিদিক নাহি জানে, বাধা বিঘ্ন নাহি মানে। ছুটেছে প্রলয় পানে আপনার ত্রাসে। হির মাঝখানে তারি ৮০০ নরনারী। বাহু বাঁধি বুকে, প্রাণে আঁকড়িয়া প্রাণ চাহিয়া সম্মুখে। তরুণী ধরিয়া ঝাঁকে, রাক্ষসী ছোটিকা হাঁকে। দাও দাও দাও, সিন্ধু ফেনোচ্ছল ছলে কোটি ঊর্ধ্ব করে বলে। দাও দাও দাও,
বিলম্ব দেখিয়া রোষে ফেনায়া ফেনায়া ফোসে নীল মৃত্যু মহাক্রোশে শীত হয়ে ওঠে ক্ষুদ্র তরি গুরুভার সহিতে পারে না আর লৌহ বক্ষ ওই তার চাই বুঝি টুটে অর্ধ-ঊর্ধ্বে এক হয়ে ক্ষুদ্র এ খেলনা লয়ে খেলিবারে চায় তারাইয়া কর্ণধার তরীর মাথায় নরনারী কম্পমান ডাকিতেছে ভগবান, হায় ভগবান। দয়া করো উঠিছে কাতর স্বর, রাখো রাখো প্রাণ। কোথা সেই পুরাতন রবি শশী তারাগণ, কোথা আপনার ধন ধরণী কোল আজন্মে স্নেহ সার, কোথা সেই ঘরদার পিশাচিয়ে বিমাতার হিংস্র উত্রোল। যেদিকে ফিরিয়া চাই পরিচিত কিছু নাই, নাই আপনার সহস্র করাল মুখ, সহস্র আকার। ফেটেছে তরণী তল, সবেগে উঠেছে জল, সিন্ধু মেলে গ্রাস। নাই তুমি ভগবান, নাই দয়া, নাই প্রাণ, জ্বরের বিলাস। ভয়ে দেখে ভয় পায়, শিশু কাঁদে উভরায়, নিদারুণ হায় হায় থামিল চকিতে। নিমেষেই ফুরাইল কখন জীবন ছিল, কখন জীবন গেল নারিল লক্ষিতে। যেন রে একই ঝড়ে নিভে গেল একত্তরে শতদীপ আলো, চকিতে সহস্র গৃহে আনন্দ ফুরালো। প্রাণহীনে মত্ততা, না জানি পরের ব্যথা, না জানি আপন। এর মাঝে কেন রয় ব্যথা ভরা স্নেহ বয় মানবীর মন। মা কেন রে এইখানে, শিশু চায় তার পানে। ভাই সে ভাইয়ের টানে কেন পরে বুকে। মধুর রবির করে কত ভালোবাসা ভরে, কতদিন খেলা করে, কত সুখে দুঃখে। কেন করে টলমল দুটি ছোট অশ্রু জল। সকরুণ আশা দীপ শিখা সহ কাঁপে, ভীত ভালোবাসা। এমন জ্বরের কোলে কেমনে নির্ভয়ে তোলে নিখিল মানব। সব সুখ সব আশ কেন নাহি করে গ্রাস মরণ দানব। ওই যে জন্মের তরে জননী ছাপায়া পড়ে, কেন বাঁধে পক্ষ পড়ে সন্তান আপন। মরণের মুখে ধায় সেথাও দিবে না তাই, খারিয়া রাখিতে চায় হৃদয়ের ধন। আকাশেতে পারাপারে দাঁড়ায়েছে এক ধারে নারী। দুর্বল শিশুটি তার কি লইবে কারে। এ বলো কোথায় পেলে আপন কোলের ছেড়ে, এত করে টানে এ নিষ্ঠুর জলস্রোতে। প্রেম এলো কোথা হতে মানবের প্রাণে। নৈরাশ্য কভু না জানে, বিপত্তি কিছু না মানে। অপূর্ব অমৃত পানে অনন্ত নবীন। এমন মায়ের প্রাণ যে বিশ্বের কোন খান তিলেক পেয়েছে স্নান, সে কি মাতৃহীন। এ প্রলয় মাঝখানে অবলা জননী প্রাণে স্নেহ মৃত্যু জয়ী। এ স্নেহ জাগায় রাখি কোন স্নেহময়ী। পাশাপাশি এক ঠাঁই দয়া আছে দয়া নাই, বিষম সংশয় মহাশঙ্কা মহা আশা একত্র বেঁধেছে বাসা। এক সাথে রয় কিবা সত্য কিবা মিছে, নিশিদিন আকুলিছে। কবু ঊর্ধ্বে কবু নিছে টানিছে হৃদয়। জড়দ্বৈত্য শক্তি হানে মিনতি নাহিক মানে। প্রেম এসে কোলে টানে দূর করে ভয়। এ কি দুই দেবতার দুধ খেলা অনিবার।
ভাঙা গড়াময় চিরদিন অন্তহীন জয় পরাজয়। এরপর পৃথিবী কবিতা আবৃত্তিতে বিদ্যুৎ কুমার দে। আজ আমার প্রণতি গ্রহণ করো পৃথিবী, শেষ নমস্কারে অবনত দীনাবসানের বেদিতলে। মহাবীর্যবতী তুমি বীরভোগ্যা, বিপরীত তুমি ললিতে কঠোরে। মিশ্রিত তোমার প্রকৃতি পুরুষে নারীতে। মানুষের জীবন দোলায়িত করো তুমি দুঃসহ দ্বন্দ্বে। ডান হাতে পূর্ণ করো সুধা, বাম হাতে চূর্ণ করো পাত্র। তোমার লীলাক্ষেত্র মুখরিত করো অট্ট বিদ্রুপে। দুঃসাধ্য করো বীরের জীবনকে, মহৎ জীবনে যার অধিকার। শ্রেয়কে করো দুর্মূল্য, কৃপা করো না কৃপা পাত্রকে। তোমার গাছে গাছে প্রচ্ছন্ন রেখেছ প্রতি মুহূর্তের সংগ্রাম। ফলে শস্যে তার জয়মাল্য হয় সার্থক। জলে স্থলে তোমার ক্ষমাহীন রণরঙ্গভূমি, সেখানে মৃত্যুর মুখে ঘোষিত হয় বিজয়ী প্রাণের জয়বার্তা। তোমার নির্দয়তার ভিত্তিতে উঠেছে সভ্যতার জয় তোরণ। ত্রুটি ঘটলে তার পূর্ণ মূল্য শোধ হয় বিনাশে। তোমার ইতিহাসের আদি পর্বে দানবের প্রতাপ ছিল দুর্জয়। সে পুরুষ, সে বর্বর, সে মূঢ়। তার অঙ্গুলি ছিল স্থূল, কলাকৌশল বর্জিত। গদা হাতে মুষল হাতে লণ্ডভণ্ড করেছে সে সমুদ্র পর্বত। অগ্নিতে বাষ্পেতে দুঃস্বপ্ন ভুলিয়ে তুলেছে আকাশে। জড় রাজত্বে সে ছিল একাধিপতি, প্রাণের পরে ছিল তার অন্ধ ঈর্ষা। দেবতা এলেন পরযুগে, মন্ত্র পড়লেন দানব মনের। জ্বরের উদ্ধত্ত হল অভিভূত, জীবধাত্রী বসলেন শ্যামল আস্তরণ পেতে। উষা দাঁড়ালেন পূর্বাচলের শিখর চূড়ায়। পশ্চিম সাগর তীরে সন্ধ্যা নামলেন মাথায় নিয়ে শান্তি ঘট। নম্র হল শিকলে বাঁধা দানব, তবু সেই আদিম বর্বর আঁকড়ে রইল তোমার ইতিহাস। ব্যবস্থার মধ্যে সে হঠাৎ আনে বিশৃঙ্খলতা। তোমার স্বভাবের কালো গর্ত থেকে হঠাৎ বেরিয়ে আসে একে বেঁকে। তোমার নাড়িতে লেগে আছে তার পাগলামি। দেবতার মন্ত্র উঠছে আকাশে বাতাসে অরণ্যে, দিনে রাত্রে উদাত্ত অনুদাত্ত মন্দ্র স্বরে। তবু তোমার বক্ষের পাতাল থেকে আধপোষা নাগ দানব ক্ষণে ক্ষণে উঠছে ফণা তুলে। তার তাড়নায় তোমার আপন জীবকে করছো আঘাত, ছাড়খাড় করছো আপন সৃষ্টিকে। শুভে অশুভে স্থাপিত তোমার পাদপীঠে, তোমার প্রচণ্ড সুন্দর মহিমার উদ্দেশ্যে আজ রেখে যাব আমার ক্ষতচিহ্ন লাঞ্ছিত জীবনের প্রণতি। বিরাট প্রাণের বিরাট মৃত্যুর গুপ্ত সঞ্চার তোমার যে মাটির তলায়, তাকে আজ স্পর্শ করি, উপলব্ধি করি সর্বদেহে মনে। অগণিত যুগ যুগান্তরে অসংখ্য মানুষের লুপ্ত দেহ পুঞ্জিত তার ধুলায়। আমিও রেখে যাব কয় মুষ্টি ধুলি আমার সমস্ত সুখ দুঃখের শেষ পরিণাম। রেখে যাব এই নাম গ্রাসী আকার গ্রাসী সকল পরিচয় গ্রাসী নিঃশব্দ ধুলি রাশির মধ্যে। অচল অবরোধে আবদ্ধ পৃথিবী, মেঘলোকে উধাও পৃথিবী। গিরিশৃঙ্গমালার মহত মৌনে ধ্যান নিমগ্না পৃথিবী। নীলাম্ব রাশির অতন্দ্র তরঙ্গে কলমন্দ্র মুখরা পৃথিবী। অন্নপূর্ণা তুমি সুন্দরী, অন্নরিক্তা তুমি ভীষণা। একদিকে আপক্ক ধান্য ভার নম্র তোমার শস্য ক্ষেত্র, সেখানে প্রসন্ন প্রভাত সূর্য প্রতিদিন মুছে নেয় শিশির বিন্দু। কিরণ উত্তরীয় বুলিয়ে দিয়ে অস্তগামী সূর্য শ্যাম শস্য হিল্লোলে রেখে যায় অকথিত এই বাণী, আমি আনন্দিত। অন্যদিকে তোমার জলহীন ফলহীন
আতঙ্ক পাণ্ডুর মরুক্ষেত্রে, পরিকীর্ণ পশু কঙ্কালের মধ্যে মরীচিকার প্রেত নৃত্য। বৈশাখে দেখেছি বিদ্যুৎ চঞ্চুবিদ্ধ দিগন্তকে ছিনিয়ে নিতে এলো কালো সেন পাখির মতো তোমার ঝড়। সমস্ত আকাশটা ডেকে উঠল যেন কেশর ফোলা সিংহ। তার লেজের ঝাপটে ডালপালা আলু থালু করে হতাশ বনস্পতি ধুলায় পড়ল উপুর হয়ে। হাওয়ার মুখে ছুটল ভাঙা কুড়ের চাল, শিকল ছেঁড়া কয়েদি ডাকাতের মতো। আবার ফাল্গুনে দেখেছি তোমার আতপ্ত দক্ষিণে হাওয়া ছড়িয়ে দিয়েছে বিরহ মিলনের স্বগত প্রলাপ আম্র মুকুলের গন্ধে। চাঁদের পেয়ালা ছাপিয়ে দিয়ে উপচিয়ে পড়েছে স্বর্গীয় মদের ফেনা। বনের মর্মর ধ্বনি বাতাসের স্পর্ধায় ধৈর্য হারিয়েছে অকস্মাৎ কল্লোলোচ্ছ্বাসে। স্নিগ্ধ তুমি, হিংস্র তুমি, পুরাতনী তুমি, নিত্য নবীনা। অনাদি সৃষ্টির যজ্ঞ হুতাগ্নি থেকে বেরিয়ে এসেছিলে সংখ্যা গণনার অতীত প্রত্যুষে। তোমার চক্র তীর্থের পথে পথে ছড়িয়ে এসেছ শত শত ভাঙা ইতিহাসের অর্থলুপ্ত অবশেষ। বিনা বেদনায় বিছিয়ে এসেছ তোমার বর্জিত সৃষ্টি অগণ্য বিস্মৃতির স্তরে স্তরে। জীবপালিনী, আমাদের পুষেছ তোমার খণ্ডকালের ছোট ছোট পিঞ্জরে। তারই মধ্যে সব খেলার সীমা, সব কীর্তির অবসান। আজ আমি কোনো মোহ নিয়ে আসিনি তোমার সম্মুখে। এতদিন যে দিন রাত্রির মালা গেঁথেছি বসে বসে, তার জন্যে অমরতার দাবি করব না তোমার দ্বারে। তোমার অযুত নিযুত বৎসর সূর্য প্রদক্ষিণের পথে যে বিপুল নিমেষগুলি উন্মিলিত নিমিলিত হতে থাকে, তারই এক ক্ষুদ্র অংশে কোনো একটি আসনের সত্য মূল্য যদি দিয়ে থাকি, জীবনের কোনো একটি ফলবান খণ্ডকে যদি জয় করে থাকি পরম দুঃখে, তবে দিও তোমার মাটির ফোঁটার একটি তিলক আমার কপালে। সে চিহ্ন যাবে মিলিয়ে যে রাত্রে সকল চিহ্ন পরম অচিনের মধ্যে যায় মিশে। হে উদাসীন পৃথিবী, আমাকে সম্পূর্ণ ভোলবার আগে তোমার নির্মম পদপ্রান্তে আজ রেখে যাই আমার প্রণতি। এবার শর্মিষ্ঠা চক্রবর্তীর গলায় শুনুন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা প্রশ্ন। মাগো, আমায় ছুটি দিতে বল। সকাল থেকে পড়েছি যে মেলা। এখন আমি তোমার ঘরে বসি করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে। সূর্যি ডুবে গেছে মাঠের শেষে, বাগদি বুড়ি চুবড়ি ভরে নিয়ে শাক তুলছে পুকুর ধারে এসে। আঁধার হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল। হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। মনে করো না উঠলো সাঁঝের তারা, মনে করো না সন্ধে হলো যেন। রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন? আমাদের আজকের শেষ নিবেদন মনে পড়া কবিতাটি, কণ্ঠে অর্ণব চৌধুরী। মাকে আমার পড়ে না মনে, শুধু কখনো খেলতে গিয়ে হঠাৎ অকারণে একটা কি সুর গুনগুনিয়ে আমার কানে বাজে। মায়ের কথা মিলায় যেন আমার খেলার মাঝে। মা বুঝি গান গাইতো আমার দোলনা ঠেলে ঠেলে। মা গিয়েছে যেতে যেতে গানটি গেছে ফেলে। মাকে আমার পড়ে না মনে, শুধু যখন আশ্বিনেতে ভোরে শিউলি বনে
শিশির ভেজা হাওয়ায় বেয়ে ফুলের গন্ধ আসে, তখন কেন মায়ের কথা আমার মনে ভাসে। কবে বুঝি আন্তমা সেই ফুলের সাজি বয়ে, পুজোর গন্ধ আসে যে তাই মায়ের গন্ধ হয়ে। মাকে আমার পড়ে না মনে, শুধু যখন বসি গিয়ে ওই শোবার ঘরের কোণে, জানলা থেকে তাকাই দূরের নীল আকাশের দিকে, মনে হয় মা আমার পানে চাইছে অনিমিখে। কোলের পরে ধরে কবে দেখতো আমায় চেয়ে, সেই চাউনি রেখে গেছে সারা আকাশ ছেয়ে। প্রয়াসের এই উপস্থাপনা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের এই ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নিয়মিত আপডেট পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। আর আপনাদের মন্তব্য আমাদের কমেন্ট করে জানাবেন। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ facebook.com/বাংলাপ্রয়াসেও আপনারা আমাদের গল্পের সম্বন্ধে আগে থেকে জানতে পারবেন বা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুনতে থাকুন প্রয়াস।